সালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আজকের লজিটেকের ওয়্যারলেস একটি কিবোর্ড নিয়ে, যেটার মডেল নাম্বার হলো K3880S। এটা মাল্টি ডিভাইস এবং পোর্টেবল কিবোর্ড। এটা স্টুডিও সিরিজের জন্যই তৈরি মূলত। এটা সাধারণত ব্লুটুথ দিয়ে কানেক্ট করা হয়। তো এটা মূলত আমরা ফার্স্ট ইমপ্যাক্টটা আপনাদের সাথে তুলে ধরবো, দেখে এটা দেখতে কেমন হয়। এই হলো প্যাকেজিংটা, সুন্দর করে লজি লেখা আছে। ওয়াও, দারুণ। খুবই সাদামাটা একটা অপশন। এখানে পিছনে কিন্তু আমাদের ব্যাটারির অপশন আছে। এখানে দুটো ছোট ছোট ব্যাটারি ইউজ করা হয়েছে। এখানে কোনো ডঙ্গল থাকবে না, কারণ এটা হলো সম্পূর্ণটাই ওয়্যারলেস ব্লুটুথ কিবোর্ড। যাদের ফোনে কিংবা ল্যাপটপে কিংবা মূলত ল্যাপটপ ট্যাব এগুলোর জন্য এটা তৈরি। পিসিতে যদি ব্লুটুথ কানেকশন সিস্টেম থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে আপনার জন্য। বর্তমান সময়ের খুবই দামি ডিভাইসের মধ্যে এটা একটা। তো প্রথমেই এখানে আছে একটা সুইচ। আমরা যদি সেটাকে অন করি, দেখো এখানে কিন্তু ফ্লিপ করবে, যেটা কানেক্টেড। আমরা একটা ডিভাইস কানেক্ট করেছি। তো ওভারঅল এই ছিল লুক লজিটেকের স্টুডিও ভার্সনে। এটা আমাদের স্টুডিওতে আশা করি খুব ভালো একটা এফেক্ট ফেলবে। সবাইকে ধন্যবাদ।